হ্যালো বন্ধুরা, ক্যাটসের মেক মানি অনলাইন ফর ফ্রি এটার আমি তোমাদেরকে কোডটা নিয়ে আসলাম। এই ভিডিওর মধ্যে তোমাদেরকে আমি কোডটা বলবো। তো কোডটা পাওয়ার জন্য তোমরা সর্বপ্রথম তাদের ভিডিওর মাধ্যমে ক্লিক করবা এবং ভিডিওটা দেখবা। দেখার পরে তোমার যখন যে এখানে লেখার অপশনটা কিন্তু প্রথমে আসবে না। তো এখানে কী করবা, তোমরা 2-3 মিনিট এখানে অপেক্ষা করবা। করার পরে কিন্তু এখানে কিন্তু লেখার অপশনটা কিন্তু চলে আসবে। তো তার রিডিম কোডটা হচ্ছে যে প্রথমে বড় হাতের দিয়ে তোমরা দিবা হচ্ছে বি দিবা, তারপরে বড় হাতের এ দিবা, তারপর বড় হাতের জি দিবা। তো রিডিম কোডটা হচ্ছে ব্যাক দেওয়ার পরে এইখানে ব্যাক লেখার পরে তারপর তোমরা এখানে চেক বাটনের মধ্যে একটা ক্লিক দিবা। সিম্পলি চেক অ্যান্সারের মধ্যে ক্লিক দিলে দেখবে যে রিডিম কমপ্লিট হয়ে যাবে। এই দেখো আমার কিন্তু বিঙ্গো ট্যাক্স কমপ্লিট এবং এখানে কিন্তু 500 টোকেন কিন্তু তোমরা পাওয়া যাবে। আমি যদি রিফ্রেশ দিই তাহলে দেখবা যে আমার এই যে এইটা দেখো এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমি রিফ্রেশ দিতেছি, দাঁড়াও। ডুবার পরে আমি আবার ডুবি, তাহলে কিন্তু আমার দেখবে যে ওটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে রিডিম কোডটা হচ্ছে ব্যাগ। তো তোমরা যারা এখনও করো নাই তা তাড়াতাড়ি করে নাও, বুঝছো। আজকে ক্যাডের 500 টোকেন ফ্রিতে নিতে পারবা তোমরা এটা ব্যবহার করে। ট্রাই এগেইন। এই যে দেখো আমার কিন্তু টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো ব্যাগ হচ্ছে আজকে রিডিম কোড। তো রিডিম কোড পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।